সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হলো নাক ডাকার সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে যা করবেন। হাউ টু স্টপ স্নোরিং। নাক ডাকা এমন একটি জিনিস যেটি প্রত্যেকটি কাছের মানুষের বা প্রিয় ব্যক্তির কাছে খুব খারাপ একটি কাজ হয়ে দাঁড়ায়। আসুন দেখি কিভাবে কি করলে এই নাক ডাকা থেকে চিরতরে নিজেকে মুক্ত রাখা যাবে। রাতের বেলায় ঘুমের ঘরে অনেকেই নাক দিয়ে অদ্ভুত শব্দ বেরিয়ে আসে, যাকে ঠান্ডা করে বলা হয় নাক ডাকা। খুবই প্রচলিত একটি ব্যাপার এই যে সবাই মনে করে যে বা যারা নাক ডাকেন সমস্যাটা তার হয় না, বরং এর ভুক্তভোগী হন আশেপাশের মানুষগুলো। ব্যাপারটা পুরোপুরি ঠিক না। এক্ষেত্রে ব্যক্তি কেবল যে আশেপাশের মানুষেরই সমস্যায় ফেলেন তা না, সৃষ্টি করেন নিজের জন্য বড় বড় সমস্যা। মেয়ের সময় অনেকেই OSA বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যানিয়াতে ভোগেন। এ সময় ব্যক্তির চোয়াল, গলা ও জিহ্বার পেশিগুলো শ্বাস প্রশ্বাসের রাস্তায় বাধা সৃষ্টি করে, সাময়িকভাবে বিশ্রামে চলে যায়। চিত হয়ে না শোয়া। ঘুমের সময় চিত না হয়ে কাত হয়ে শোয়াই ভালো। চিত হয়ে ঘুমালে জিহ্বার মাধ্যমে গলার উপর চাপ পড়ে, ফলে এক ধরনের কম্পনের সৃষ্টি হয় যা কিনা তৈরি করে অদ্ভুত শব্দের। অনেকে ঘুমের ভিতরে কাত হওয়া অবস্থা থেকে চিত হওয়া অবস্থায় চলে যান। সেক্ষেত্রে রাতে পোশাকের সাথে একটি ছোট আকৃতির বল আটকে নিন। এতে করে চিত হতে গেলে আপনার ঘুম ভেঙে যাবে। সমাধান হবে নাক ডাকার সমস্যার। ওজন নিয়ন্ত্রণ। অতিরিক্ত ওজনের ফলে অনেকে নাক ডাকেন। অতিরিক্ত মোটা ব্যক্তির গলা চারপাশে থাকা চর্বি তৈরি করে ওই শব্দ, তাই চেষ্টা করুন ওজন কমাতে। অ্যালকোহল সেবন চলবে না। নাক ডাকার আরেকটি বড় কারণ হলো অ্যালকোহল সেবন। অ্যালকোহল সেবন শরীরের পেশিগুলোকে প্রয়োজনের চাইতে বেশি অবশ করে দেয়, ফলে তৈরি হয় অদ্ভুত সব শব্দের। তাই অ্যালকোহল পান বন্ধ করুন, আর করলেও মেপে করুন। ধূমপান চলবে না। ধূমপানের ফলে সৃষ্টি হয় অতিরিক্ত নাক ডাকার সমস্যা। তাই চেষ্টা করুন এই বাজে অভ্যাসটি যতটা সম্ভব কমাতে। বালিশ বদলে ফেলা। সব ধরনের বালিশে সবাই আরাম বোধ করেন না, আর এই কারণেই তৈরি হয় নাক ডাকার মতন বাজে একটি ব্যাপারের। তাই বালিশ বদলে ফেলুন আর সব সময় পাশে রাখুন লম্বা আকৃতির একটি পাশ বালিশ। ঠান্ডা লাগা রোধ করুন। ঠান্ডা লাগার মতন সাধারণ একটি ব্যাপারও নাক ডাকার জন্য দায়ী হতে পারে। সবার ক্ষেত্রে মাঝে মাঝে হলেও অনেকের জন্য ঠান্ডা লেগে সর্দি হওয়ার ঝামেলাটা নিত্যদিনের ব্যাপার, আর এক্ষেত্রে তাই আলাপ করুন ডাক্তারের সাথে। পর্যাপ্ত ঘুম। নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট পরিমাণে ঘুমান। অপর্যাপ্ত ঘুমের কারণে সৃষ্টি হতে পারে এই অনাকাঙ্ক্ষিত সমস্যাটির। পানি পান করা। প্রচুর পরিমাণে পানি পান করুন। অপর্যাপ্ত পানি পান করার ফলেও অনেক সময় নাক ডাকার মতো সমস্যায় পরিণত হয়ে থাকে। আমার এই ভিডিওটি দেখে যদি মনে হয় কারো উপকার হবে, কারো বন্ধু, ভাই, বোন, আত্মীয় স্বজন এই সমস্যাটি ভুগছেন, অবশ্যই তাকে এটি শেয়ার করুন, অন্যকে দেখতে সাহায্য করুন। পরবর্তী ভিডিও আবার দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে ঘুমান।